হ্যালো বন্ধুরা, রিম্পাস ডায়েরিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ চলে এসেছি আমি সবজি দিয়ে নিরামিষ খিচুড়ির রেসিপি নিয়ে। তো বর্ষার দিনে খিচুড়ি খেতে সবার খুবই ভালো লাগে, একটু বৃষ্টি পড়লেই মনটা খিচুড়ি খিচুড়ি করে। আর তার সাথে যদি থাকে অমলেট বা আলু ভাজা কি পটল ভাজা, বেগুন ভাজা। খিচুড়ি বানানোর জন্য আমি 1 কাপ মতো মুগ ডাল নিয়েছি এবং মুগ ডালটিকে গরম কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখব যে মুগ ডালের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে এবং একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন আমি কড়াইটা নামিয়ে দেব এবং একটা পাত্রে মুগ ডালগুলো ঢেলে দেব। তারপর আমি ডালগুলি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। খিচুড়ি রান্না করতে ডাল যতটা নিয়েছি ঠিক ততটাই চালও নিতে হবে। আমি 1 কাপ মতো চালও নিয়েছি। এরপর ইন্ডাকশনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিলাম। তেল গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে আমি দিয়ে দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং দিয়ে দেব গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি এবং লবঙ্গ। দিয়ে দেব গোটা জিরে, আর আমি কিছুটা পরিমাণ আদা গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে আদা পেস্টও করে নিতে পারেন। তো আমি এখানে আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। এরপর আমি এই সমস্ত ফোড়নের যা মশলা ছিল সেগুলো ভালো করে একটা হাতার সাহায্যে নেড়ে নেব। এরপর দিয়ে দেব কেটে রাখা আলু এবং গাজর। আমি সবজি হিসেবে এইগুলো খিচুড়ি রান্না করতে ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি বিনস বা গাজর, আরও যদি কিছু বাঁধাকপি, কিছু সবজি দিতে চান, হাতের কাছে যা পাবেন আপনারা দিতে পারবেন। আমার কাছে এই দুটোই ছিল, তো আমি গাজর এবং আলু এই দুটি ব্যবহার করেছি। এরপর আমি একটু হলুদ, নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করার পর আমি একটি ঢাকনা দিয়ে কড়াইটি ঢাকা দিয়ে দেব। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ ঢাকাটা খুলব না। দেখে মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। ঠিক 10 মিনিট পর ফিরে এসে দেখি অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব এর মধ্যে যে ধুয়ে রাখা ডাল এবং চাল রেখেছি সেগুলি। এরপর আমি দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ ধনিয়া গুঁড়ো, আর 1/2 চামচের মতো লঙ্কা গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম সেই অনুসারেই আর কি ঝালটা দেবেন। আমরা ঝাল একটু কম খাই, তাই একটু অল্পই দিলাম। এরপর আমি এই মশলাগুলি দিয়ে চাল, ডাল, সব সবজি দিয়ে ভালো করে নেড়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একটি প্রেসার কুকার নিয়ে তার মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেব। প্রেসার কুকারে করছে এই কারণেই, হাতে যদি সময় কম থাকে অথচ তাড়াতাড়ি যদি খাবার বানাতে হয় তাহলে প্রেসার কুকারে দিয়ে করাটাই ভালো। তাহলে খুব তাড়াতাড়ি খিচুড়ি হয়ে যাবে। পর আমি প্রেসার কুকারে 3 গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি। তারপরে যদি লবণটা আপনাদের একটু কম মনে হয় অল্প লবণ দিয়ে নেবেন এবং প্রেসারটা ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে দেবেন। একটা সিটি দিয়ে দিলেই প্রেসার কিন্তু নামিয়ে নেবেন, কারণ এই চাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না। দেখুন আমার খিচুড়ি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। আমার কাছে সুগার ডাস্ট ছিল তাই আমি ডাস্টই ব্যবহার করেছি। আপনাদের কাছে দানা চিনির দানা থাকলে আপনারা সেটাই ব্যবহার করবেন।
যদি দেখেন যে লবণ একটু লাগবে তাহলে আপনারা সেই মতো দিয়ে দেবেন। আমার আর লাগেনি লবণ দিতে, তাই আর দিইনি। এরপর আমি দিয়ে দেব অল্প ঘি, 2 চামচের মতো ঘি ব্যবহার করেছি আমি। এরপর আমি দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে মিশ্রণটা এরপর আমি নেড়ে নেব এবং গ্যাসও কিন্তু জ্বালিয়ে দেব। ভালো করে নেড়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিলেই ব্যাস তৈরি খিচুড়ি। খিচুড়ির সাথে আমি আলু ভাজা বানাবো, তাই গোল গোল করে আলু কেটে নিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার 1 চামচের মতো, দিয়ে দিচ্ছি অল্প লঙ্কা গুঁড়ো, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর আমি এই মিশ্রণটা ভালো করে মাখিয়ে নেব, একটু লবণ দিয়ে দেব। এরপর ভালো করে আলুগুলি ওই কর্নফ্লাওয়ার, হলুদ, লঙ্কা গুঁড়ো এবং লবণের সাথে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলেই আমি ইন্ডাকশনের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলেই আমি কড়াইয়ের মধ্যে মাখিয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। এইভাবে আলু ভেজে দেখবেন একটু অন্যরকম খেতে লাগবে, খুবই ভালো লাগে। খিচুড়ির সাথে আলু ভাজা বলুন, বেগুন ভাজা কি ডিমের অমলেট, সবই খুবই ভালো লাগে। আমার আলুগুলি ভাজা হয়ে গেছে, এরপর আমি আলুগুলি তুলে দেব। আলুগুলি ভেজে নেওয়ার পর এদিকে আমার ডিমের অমলেটও তৈরি হয়ে গেছে। তো আজকের রেসিপি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বৃষ্টির দিনে এরকম খিচুড়ি, আলু ভাজা বা ডিম ভাজা কি বেগুন ভাজা, এগুলো কিন্তু খুবই ভালো লাগে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার।